কি হয়েছে? আমার হাজবেন্ড চলে এসেছে। বাস অনেক হয়েছে। কবিতা, এই কবিতা, ওকে আমি তুমি তুমি না দেরি করে আসবে কেন? আমি আমার বাড়িতে তাড়াতাড়ি আসতে পারবো না, আর তাছাড়া এখানে আমার ভালো লাগছিল না, তাই চলে আসছি। কিন্তু ওকে, ও আমার বান্ধবী, রাতে একা একা ভয় লাগছিল তাই ডেকে নিয়ে আসছি। আচ্ছা ঠিক আছে, আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, প্লিজ তুমি আমার জন্য নাস্তাটা বানিয়ে নিয়ে আসো। ঠিক আছে, তুমি তাড়াতাড়ি ফ্রেশ হও, আমি নাস্তা ব্যবস্থা করছি, আসো। আচ্ছা ঠিক আছে। আমি আগেই বুঝতে পেরেছিলাম যে একটা ঝামেলা হবে, সে কারণেই তো তোমাকে রাতে একটা উন্না পরিয়ে রেখেছিলাম। এখন এত কথা না বলে তাড়াতাড়ি উঠো আর পিছনে দরজাতে পালিয়ে যাও। অনেক হয়েছে, কোথাও যেতে হবে না, আমি সব কিছু জেনে গিয়েছি। তুই আমার আড়ালে কি কি করিস, তুই কি মনে করিস? ওকে উন্না গায়ে দিয়ে শুইয়ে রাখবি আর আমি কিচ্ছু ঠাহর পাবো না? আরে তোর উপর আমার অনেক আগে থেকেই সন্দেহ ছিল, আর প্রতিবেশীরাও বলেছে আমি যখন অফিসে চলে যাই তখন তোর কাছে একটা ছেলে আসে। আর আজকে তো আমি আমার নিজের চোখেই দেখে নিলাম তুই কি করিস। এই তোর কিসের অভাব ছিল বল, তোকে আমি কি দিইনি সেটা বল। তোর থাকা খাওয়া তোকে সুখে রাখার জন্য সব কিছু আমি করেছি, তারপরেও তুই কেন করলি এসব বল? দেখো লিটু, তুমি যা চিন্তা করছো তেমন কিছুই না, আমি তোমাকে বুঝিয়ে বলছি। দেখ আমাকে কোনো কিছু বোঝানোর তোর দরকার নেই, আমি সব কিছু নিজের চোখে দেখেছি। তুই যেটা করলি সেটা অনেক খারাপ একটা কাজ করলি, তুই এটা বুঝবি। এখন বুঝবি না, যখন বুঝবি তখন তুই চোখের পানি ফেলে শুধু কাঁদবি। প্লিজ লিটু, তুমি আমাকে মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, আমাকে ক্ষমা করে দাও। বাস অনেক হয়েছে, বন্ধ কর তোর এই নাটক। যদি তুই ভালো হতি আর আমি সেইখানে অপরাধ করতাম তাহলে তুই কি করতি বল? আমার সাথে কি করতি বল? তোর এক মিনিটও সময় লাগতো না আমার বাড়ি ছেড়ে চলে যেতে, আর না জানি আমার নামে কি কি মামলা দিতি। লিটু লিটু প্লিজ আমাকে মাফ করে দাও, আমি মানছি আমার ভুল হয়েছে, আমি তোমাকে প্রমিস করছি আজকের পর থেকে এমন ভুল আর কোনোদিনও হবে না, তারপরও তুমি আমার সাথে এমন করো না। প্লিজ লিটু, আই এম সরি, আমাকে মাফ করে দাও না। সরি সরি মাই ফুট, আমার তো তোর এই মুখটা দেখতে লজ্জা করছে, আমি যদি আর বেশি সময় তোর মুখ দেখি তাহলে আমি পাগল হয়ে যাব। যা তোরা দুইজন আমার চোখের সামনে থেকে যা, কি হলো যা।